আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, বন্ধুত্ব নষ্ট হয় কিসের জন্য জানেন আপনারা? জানেন না? তা শুনে যান আমার কথাগুলো। যদি ভালো লাগে তো একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুত্ব নষ্ট হয় টাকা পয়সার কারণে। আজকে আপনি টাকা দিতে পারবেন, বন্ধুত্ব ভালো থাকবে। আপনি টাকা দিতে পারবেন না, বন্ধুত্ব কখনো ভালো থাকবে না, চিনবে না আপনাকে। ভালো থাকবেন।